হাত ইমা ও হাত দিয়ে তুলে দিচ্ছে বিট্টু দেখ ও মাই গড ও মাই গড ও মাই গড ইটস মাই কেক সো লাভলি কি সুন্দর উঠে আসলো কেকটা আমি তো ভাবতেই পারিনি ছুরিটা নিয়ে আসো সো গাইস কেকটা তো দারুণ উঠে আসলো আমি তো খুব হ্যাপি হয়ে গেছি ফার্স্ট টাইম কি করছিস রে লেবু দিয়ে এটা দিয়ে আজকে কেক বানাবো অরেঞ্জের জুসটা করলাম তার মধ্যে ভিজিয়ে রাখবো এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো তাহলে বেশ জুসি হবে ব্যাপারটা আমি কিন্তু ফার্স্ট টাইম কেক বানাচ্ছি এর আগে একবার কেক বানিয়েছিলাম কিন্তু সেই কেক নিয়ে আমার হাজব্যান্ড যুদ্ধ করেছিল যাই হোক সারপ্রাইজের বদলে আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম সেই কেকটা বানিয়ে তো আজকে আবার ট্রাই করছি দেখা যাক কেমন হয় কি না হয় তো তোমরা দেখো আমি কেমনভাবে কেকটা বানাই আর আমার আসলে কেকটা বানানো নিয়ে এতটাই টেনশনে ছিলাম যে ইন্ট্রোটাই দেওয়া হয়নি guys and Pooja and welcome back to my channel go to Pooja vlog so guys আজ আমি ঘরে কিছু হোম রেমেডিজ দিয়েই কেক বানাচ্ছি এবং খুবই কম খরচে মাইক্রোওভেন ছাড়া হ্যাঁ গাইস আমি কেক বানাচ্ছি সো গাইস আমি কেকটা কিভাবে বানাচ্ছি সেটা তো সবাই জানে তো আমি কেকটা কেমন বানাচ্ছি সেটা দেখো কিভাবে বানাচ্ছি সেটাও দেখো আর পুরো ভিডিওটি দেখো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও আর পরে ভিডিওতে লাইক করতে ভুলে যাবে তাই আগে লাইকটা করে দাও গাইস প্লিজ সো গাইস লেটস স্টার্ট আমি আধা কাপ সুগারটা গুঁড়ো করে নেব ভালো পাউডার হয়ে গেছে তো এটা রেখে দিলাম এখানে সুগারটা তো ডিমটা ফাটিয়ে নিলাম পেরেছি গোটা ফাটাতে কত বড় কেক হবে কোয়ান্টিটিটা বল কোয়ান্টিটি মানে বানানোর পরে জানতে পারবো আমি প্রফেশনাল কুকার না যাও স্কুল এতটুকুই এবার না আমি চিনিটা ভালো করে ডিমের সঙ্গে ফেটিয়ে নিচ্ছি বেশি করে ফেটাতে হবে নাহলে কিন্তু স্পঞ্জি হবে না কেকটা সে আগে সো গাইস আমার হাত এতটাই ব্যথা হয়ে গেছে আমি পারছিলাম না তো ওকে বললাম একটু ফেটিয়ে দিতে তো ফেটিয়ে দিচ্ছে আধা কাপ আমি ময়দা নিয়েছি দিয়ে দিচ্ছি যদি লাগে পরে আবার দেব আগে আমি আধা কাপই দিলাম কারণ দুটো ডিম দিয়ে যেহেতু করছি তো আমি দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চামচ ছোটো চামচ 4 চামচ বেকিং সোডা আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি চেলে নিচ্ছি তো এবার আমি এটাকে ভালো করে মিক্স করব সে বাটার নেই সে কারণে কিন্তু আমি এখানে সাদা তেল ইউজ করছি হচ্ছে সাদা তেল দেখো আধা কাপ ময়দা নিয়েছিলাম তো তার থেকে কমই তেল নিলাম বেশি তেল ইউজ করার প্রয়োজন পড়ে না এর আগের বার কিন্তু আমি তেলটা মিক্স করেছিলাম বলে আমার কেকটা এতটা শক্ত মনে হয়েছিল যাই হোক আমি জানি না কেন শক্ত হয়েছিল তো আমি তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আগে থেকে যে জুসে ভেজানো ছিল ড্রাই ফ্রুটটা সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কিছু হবে না তো অল্প করে দাও ব্যাস তো ড্রাই ফ্রুটটা দিয়ে দেওয়া হচ্ছে তো এটা দিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে দিচ্ছে যাতে কেকটার ভেতরে প্রপারলি ড্রাই ফ্রুটটা থাকে এই জন্য আমরা এটাকে ব্যাটার বলে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম আর এদিকে আমি একটু বাদাম ভেজে নিচ্ছি এবার আমি এই গামলাটা ইউজ করছি কেক প্যান যেহেতু নেই তাই জন্য গামলাটা ইউজ করছি অয়েল ব্রাশ করতে হবে
কেন লাগাচ্ছি বলো এটা? বলো। যাতে না চুপকায়। যাতে না চিপকে এসে। ময়দা ছড়িয়ে দিচ্ছি। একটা লাস্ট আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো ব্যাটারটা দিয়ে দিলাম এর মধ্যে। আর কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি। সো গাইজ আমি কড়াইটা দেখো আগে থাকতে গরম করতে বসিয়ে দিয়েছি। এটা টেম্পারেচার কিন্তু ভালোই হিট হয়ে গেছে। আমি এবার স্টিলটা বসিয়ে দিলাম। আর আমার যে কেকের ব্যাটারটা সেটা কিন্তু আমি জল দিবি না? বসিয়ে দিলাম। না, শুকনো কড়াইতেই হবে। কড়াই পুড়ে যাবে না? তো এটা আমি 30 মিনিটের জন্য বসিয়ে দিই। হচ্ছে না তো গুটু, হিট চলে যাচ্ছে তো, অন্য কিছু উঠবে না। তো এটাই আমি দিয়ে রাখলাম। দেখা যাক কিছুক্ষণ পরে আমি আবার চেক করব। 30 মিনিটের মতো রাখতে হবে হয়তো। তো দেখা যাক এটা করে দেবো। 1 ঘন্টা পরে আমি এটা বার করছি। দেখো এটার চেহারা, আমি নিজেও জানি না এটা কেমন হয়েছে, টেস্ট হয়েছে কি হয়েছে কিচ্ছু জানি না। তো যেমন বলেছিল সেরকমভাবে আমি চেক করছি। তো এটা দেখো কোনো কিছু লেগে নেই, তা দেখে বুঝলাম যে ভেতরটাও মনে হয় হয়ে গেছে। তো এভাবেই আমি স্টিমটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে, সাইড দিয়ে লাল লাল হয়ে গেছে। স্টিমটা বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ এটা ওয়েট করছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এটাকে কাটবো, কেটে আজকে খাবো, খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে কেকটা। আমাদের কেক খুব সুন্দর ছেড়ে দিচ্ছে। আমি তো খুব খুশি হচ্ছি গাইস। ফার্স্ট টাইম, কিন্তু আমি পাচ্ছি না, তুমি করো না যদি ভেঙে যায়। ইমা হাত দিয়ে কেক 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 তোলে হাত। ইমা ও হাত দিয়ে তুলে দিচ্ছে। বিট্টু দেখ, ও মাই গড, ও মাই গড, ও মাই গড। প্রথমে কে টেস্ট করবে? মা। মাকে দাও। স্পঞ্জি হয়েছে না? হ্যাঁ, পুরো এবার তো কেকই হয়েছে দেখ। স্পঞ্জি তো কেকই হয়েছে, মানে কেকই তো বানিয়েছি। মা এবার খেয়ে বলো কেমন হয়েছে। একটু খুশি হই শুনে। টেস্টি হয়েছে মা? ভালো হয়েছে? এবার থেকে বাইরের দোকানের কেক ক্যান্সেল। স্পঞ্জি হয়েছে মা? ক্রিমটাও বানানো শিখে যা। এ ভাই কেমন আছে ভাই? খা খা। ভালো আছে? হ্যাঁ, বাস এবার কাটিং হবে। কখন আমার মুখে ঢুকবে সেই অপেক্ষায়। বাবার জন্য রেখো কিন্তু। ইয়ো, আমার জন্মদিনও বানাবে। লঙ্কা নাকি বলছে? লঙ্কা। বিটু আমার একটুখানি বাদাম দেখে দে। টেল মি। রিয়াকশন, ইটস রিয়াকশন। আমারটা উঠে গেছে দেখো। ভালো আছে বিট্টু? গাইস আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। অসাধারণ একটা কেক বানিয়েছি, ফার্স্ট টাইম এত সুন্দর কেকও বানিয়েছি। যাই হোক, তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আমার চ্যানেলটাকে অনেক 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 লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই। সো গাইস আমার ভিডিও ভালো হতো কেকটা, বলো। কি বলছো বলো? বড় বড় সাইজ পাত্র থাকলে বড় হতো ভালো। হ্যাঁ, তা ওই গামলা ওই যে পেছনে একটা ছিল ওটা নিয়ে বসে দিতে পারতাম। ওই গামলাটা হ্যাঁ বড় সাইজে দেওয়া ছিল। আর ক্রিমটা বানানো শিখতে হবে, ওর উপরে যে ক্রিমটা কি করে